উজানের ঢল অব্যাহত থাকায় সুনামগঞ্জের নদ নদীগুলোতে এখনো বিপদ সীমার উপর দিয়ে বইছে পানি। অপরিবর্তিত রয়েছে বন্যা পরিস্থিতি। বানের পানি তোড়ে দুপুরে দোয়ারা বাজার উপজেলার দোহালিয়া ইউনিয়নে একটি সেতু ধসে পড়ে, তবে এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ব্রিজটি ধসে পড়ায় ছাতক থেকে সুনামগঞ্জ সদরের সরাসরি সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এদিকে নদীর পানি উপচে ছাতকের অর্ধশতক গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। তাহিরপুর, বিশ্বমপুর ও জেলা সদরের বেশ কিছু এলাকায় এখনো পানি আটকে আছে। সকাল থেকে পানিবন্দী মানুষের মাঝে শুকনা খাবার পৌঁছে দিচ্ছে জেলা প্রশাসন, তবে তা চাহিদার তুলনায় অপ্রতুল বলে জানিয়েছেন বানভাসী মানুষ। ভারতের মেঘালয়ে বৃষ্টি অব্যাহত থাকায় নতুন করে পানি বৃদ্ধির শঙ্কাও কাটেনি।